হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য রাজকীয় রাবার 2024 সিলিং ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শুনতে চান তারা আমাদের সময় শুনতে চান। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ স্ক্রিনে দেওয়া নাম্বার দেবে, সেই অ্যান্ড প্রত্যেকটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ অ্যান্ড ভাইবার আছে। আর ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে কীভাবে আছে, ওরিয়েন্ট ইলেকট্রনিক্স 1 নাম্বার গেট দিয়ে নিউ মার্কেটের মধ্যে 1 নাম্বার গেট দিয়ে হাতের ডান পাশে অ্যাপেক্সের শোরুমের সাথেই 412 নাম্বার দোকান। আর আজকে যেটা আপনাদের জন্য নিয়ে আসলাম, যেটা রাজকীয়ভাবে, যেটা 5 পাকার মধ্যে 380 RPM এর সিলিং ফ্যান, এই প্রথম যেটা পাকিস্তানি ফ্যান, যেটা রাজকীয়ভাবে রাজকীয় স্টাইল পুরো গোল্ডেনের বাহার সিলিং ফ্যান যেটাকে বলে, এটা শীতল কোম্পানি। আর আজকে যেটা আপনাদেরকে দেখা দিচ্ছি ওইটার মডেলটা আমি দেখা দিচ্ছি। দেখেন বিকজ এটার মডেল হচ্ছে হান্টা। এটা হচ্ছে মডেল হান্টা, এরপর ফুল গোল্ডেন কাজ করা, আর মেড ইন পাকিস্তান, এনার্জি সেভিং, আর হচ্ছে জিটি রোড, গুজরাট, পাকিস্তান। আর তো এটার কিন্তু ডিজাইন হচ্ছে দুইটা, যেমন হচ্ছে একটা উপরে ক্যানাপি, একটা নিচের ক্যানাপি। তারপরে যে অরিজিনাল কীভাবে চিনবে, যে সুনীল ভাই এত দিকে সব কিছু বলেন, আর প্রত্যেকটা যে শীতল কোম্পানি, যেটা শীতল ফ্যান আর মেড ইন পাকিস্তান। একটা কথা বলবো যে দেখেন এই যে সিলিং ফ্যান মেড ইন পাকিস্তান, এই যে 2010 জানুয়ারি 2024, পুরো ডেটটা কিন্তু নতুন মালের যে ডেটটা অবশ্যই দেখে নেবেন। অ্যান্ড RPM হচ্ছে 380 RPM। এই যে 100% কপারেট গ্যারান্টি, মেড ইন পাকিস্তান, মানে প্রত্যেকটা জায়গায় আপনার খোদাই করে লেখা আছে। অ্যান্ড পিওর কপার, একটা জিনিস দেখেন, এই যে বলে এই যে পিওর কপার, এই যে পিওর কপার খোদাই করে 2023-এর প্রোডাক্ট, কিন্তু এটা 2024-এ আসছে প্রোডাক্টটা। আলোকিত মডেল অ্যান্ড গোল্ডেনের বাহার সিলিং ফ্যান। আর দেখেন ফুল পাখাটা দেখেন যে কতটা স্মুথ। আর সবচেয়ে বড় কথা, যে ফুল পাখা আপনার অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে কোনো দিন জং ধরবে না অ্যান্ড মোচা পড়বে না। তো এটার সাথে কী দুইটা ক্যানাপি পাবেন, তারপরে রডের যে স্টিকটা পাবেন অ্যান্ড কবজাটা পাবেন। আর এটা মডেলটা হচ্ছে হান্টা, এটা মডেল নাম হচ্ছে হান্টা। তারপরে হচ্ছে এটা আরেকটা মডেল আছে 2024-এরই পান্টা, যেটা হচ্ছে দুইটা কালার, যেমন এটা ফুল গোল্ডেন, আর এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে কারো কাজ করে। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় সাথে চান তারা আমাদের সময়ের সাথে, আমাদের সময় ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে দেওয়ার নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে যে জিনিসটা, এটা ওয়ারেন্টি পাবেন আপনার 20 বছর। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দিবে। অ্যান্ড অবশ্যই যেটা অরিজিনাল, যদি 100% যেটা এনার্জি সেভিং, মেড ইন পাকিস্তান, পিওর কপার, জিটি রোড, গুজরাট, 56 ইঞ্চি, প্রত্যেকটা জিনিস কিন্তু যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের। আর বডিতে কিন্তু প্রত্যেকটা জায়গায় খোদাই করে আছে পিওর কপার 2023, প্রত্যেকটা জায়গায় খোদাই করে আছে। কিন্তু এটা 2024-এর মধ্যে, এই যে 10 তারিখে মালটা ঢুকছে। কারণ একটা এলসি করতে গেলে কিন্তু অনেক সময় লাগে, মিনিমাম 4-5 মাস লেগে যায়। তো ওই হিসাব করে 2023-এ আমরা অর্ডার দিচ্ছি, 2024-এ নতুন যে প্রোডাক্টটা সেটা আসছে। তো আর একটা যেটা বলবো, একটা কথা, যে যেটা স্মুথ বাতাস, যে বলবেন যে সুনীল ভাই যে ফ্যান তো তুফানের মতো বাতাস হবে। আর সবচেয়ে বড় কথা, যে স্মুথ পাবেন অ্যান্ড সাউন্ডলেস সিলিং ফ্যান, 2024-এর সবচেয়ে সাউন্ডলেস সিলিং ফ্যান। আর ফ্যানটা যখন ঘুরবে তখন থেকে স্মুথ, মানে ফ্যানের নিচে বসে আছেন না এসির নিচে বসে আসেন, সেটা কিন্তু দেখবেন আপনারা। আমি বলে দিলাম, দেখবেন আপনারা। তো আজকে যে বাতাসটা আমি চেক করে দেবো, যে বাতাসটা স্মুথ ঠান্ডা কিনা, অ্যান্ড কতটা স্পিডে ফ্যানটা ঘুরে, সেটা আজকে যাচাই করে দেখাবো। যে অন্যান্য ভিডিওতে দেখবেন বক্সে দেখে না, বডিতে দেখে না, নাম কয় না। ভাই আমার কথা, যে আমার থেকে নেওয়ার না নান, প্রত্যেকটা জায়গায় যেভাবে বলে দিচ্ছি আপনারা ওভাবে দেখিয়ে নিতে পারবেন। আমি ফ্যানটা এখন চালিয়ে দেখাবো যে স্মুথ কতটা ঠান্ডা বাতাস পাবেন। আমি এখন আপনাদেরকে ফ্যানটা চালিয়ে দেখাবো, আর সাথে কী কী পাবেন সেটা তো অবশ্যই বলেছি। অবশ্যই 20 বছরের ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন, আমার থেকে নেন আর যার থেকে নেন। আর একটা কথা বলবো, ফ্যানটা আমি এখন চালাবো একটা কারণেই। তো অনেকে এটা কমপ্লেন করেছে, সুনীল ভাই দেখি অনেকে ফ্যান ঝুলাই রাখে বাট চালায় না, অনেকে আবার সিরিজ লাইন দিয়ে চালায় রাখে। তো আমি কিন্তু এখন সিরিজ লাইন দিয়ে চালাই, ফুল স্পিডে ফ্যানটা দেখাবো যে কতটা স্পিড আর স্মুথ ঠান্ডা বাতাস। আপনি দেখেন কতটা স্পিডে ফ্যানটা ঘুরবে। দেখেন একটা আমি আপনাকে ফ্যানটা চালিয়ে দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স। আর শব্দ ছাড়া, যেটাকে বলবো যে একমাত্র যে পাকিস্তানি শীতল কোম্পানি, যেটা বলো মেড ইন পাকিস্তান,
যেটা 2024-এর সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান, কিন্তু ইম্পোর্ট হয়েছে কিন্তু 2023-এ কিন্তু আমাদের অর্ডার দেওয়া হয়েছে। এটা কিন্তু 2024-এর নতুন যে প্রোডাক্টটা, আর স্মুথ বাতাস। আরেকটা বাতাসের মধ্যে দেখবেন যে কোনো সাউন্ড পাবেন না। আমি একটা জিনিস বলবো যে এই ফ্যানটার মধ্যে দেখেন পাতারের 380 RPM যে ফ্যানটা, কোনো পাখা দেখা যাচ্ছে। অন্যান্য ফ্যানের মধ্যে দেখেন যে পাখাগুলি গড় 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 শব্দ হয়, এন পাখা দেখা যায়। আর এটা হচ্ছে 380 RPM এর সিলিং ফ্যান। আমার থেকে নেন আর যার থেকে নেন অবশ্যই বডির মধ্যে 380 RPM লেখা দেখে নেবেন, এন প্রোডাক্টটা নতুন কিনা। আজকে দামটা বলে দেবো সীমিত সময়ের জন্য, যেটা বলবো যে 2024-এর প্রোডাক্টটা। তো একটা কথা বলবো, যেটা যারা অবশ্যই যারা অর্ডার করতে চান তারা আমাদের ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। ঢাকা বেটা হোম বাংলাদেশের 64 জেলার টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ফ্যানটা কিন্তু আজকে আমি চালিয়ে দেখালাম যে বাতাসটা কতটা ঠান্ডা বাতাস পান আর স্মুথ হাওয়া যেটাকে বলবো। তো এটার মধ্যে ওয়ারেন্টি কার্ডটা তো বুঝে নেবেন, সব কিছু বুঝে নেবেন। অ্যান্ড দামটা সীমিত সময়ের জন্য থাকবে মাত্র 14,500 টাকা। 14,500 টাকার মধ্যে পেয়ে যাবেন যেটা হান্টা মডেল 380 RPM এর সিলিং ফ্যান। আগে একটা কথা বলি, প্রোডাক্টটা ইম্পোর্ট হয়েছে ডিসেম্বরের লাস্টে দিয়ে 2023-এ, আর নতুন মাডেল হচ্ছে 10ই জানুয়ারি 2024। তো যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় সাথে চান তারা আমাদের সময় সাথে আমাদের সময় ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সে আমাদের তো সেই সাথে যোগাযোগ, স্ক্রিন দেওয়ার মধ্যে সেই সাথে যোগাযোগ। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, বাংলাদেশে 64টা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।